তো হ্যালো এভরিবডি, আপনারা কি কোনোদিন বেলের কম্পিটিশন দেখছেন ভাই ছোট ছোট বেলে? তাহলে চলো দেখতে থাকি ভাই। কেট বেল দেখতে পাচ্ছ 1.5 সেন্টিমিটার ইন হাইট। তারপরে দেখতে পাচ্ছ কেট বেল 2.45 সেন্টিমিটার ইন হাইট। ভাই দেখতে পাচ্ছ কতটা স্মল হতে পারে, কতটা হাইট এবং পাওয়ারিং হতে পারে। দ্য ক্রিসমাস বল ভাই দেখতে পাচ্ছ কতটা 5.0.8 সেন্টিমিটার ইন হাইট হতে পারে। ওর ভাই কেট বল, এটা টেবিল বল ভাই দেখতে পাচ্ছ কত সাউন্ড অ্যান্ড ভাই এফেক্ট করতে পারে। এটা ভাই 8.9 সেন্টিমিটার ইন হাইট ভাই। হোর্স বল, হোর্স বেল ভাই 10.16 ভাই হোর্স বল। তারপরে স্কুল বেল ভাই, স্কুল বেল তো সবাই জানতে পারবো ভাই আপনারা 15.24 হাইট অ্যান্ড সেন্টিমিটার ভাই। তারপরে চলে আসে ভাই এটাও হ্যান্ডবেল ভাই, হ্যান্ডবেল দেখতে পাচ্ছ 20.3 ভাই, এত হাইট হতে পারে ভাই। দেখতে পাচ্ছ বেল অফ দ্য বোর্ড ভাই দেখতে পাচ্ছ কতটা 545.72 ভাই, এত হতে পারে। ও গড ভাই, গোল্ডেন টেম্পল ভাই 1.4 সেন্টিমিটার ইন হাইট হতে পারে ভাই। দেখতে পাচ্ছ গাজি